হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম আপনাদের কাছে পুমার আরেকটি নতুন শুজ আনবক্সিং করার জন্য। আজকে যে শুজটি আনবক্সিং করছি এটা হলো পুমার ইজি রানিং লাইট। এটা একটা রানিং শুজ। তো চলুন আমরা তাহলে এই শুজটি দেখি। এটার যদি আমি মেড বলি, এটার মেড ইন হলো ভিয়েতনাম। এটা ম্যানস শুজ। চলুন তাহলে আমরা প্রোডাক্টটি দেখি। এইটা হলো পুমার ইজি রানিং লাইট, সেই শুজটি পুমার। তো যদি আমি এই প্রোডাক্টটির ডেফিনেশন আমি আপনাকে বলি, এটাতে যেই ডাউন পোর্শনটা ব্যবহার করা হয়েছে, প্রোফোম প্রোফোম ব্যবহার করা হয়েছে, দুই পাশে রাবার গ্রিপ আছে, তারপর উপরের ম্যাশটা দেখা যাচ্ছে নিটেড ম্যাশ। এখানে যেই লেসিংয়ের পার্টটা আছে, লেসিং পার্টটার ডান পাশে চারদিকে যে আবরণটা, এটা পিউ দিয়ে আবদ্ধ করা দেওয়া হয়েছে। এখানের যে ফ্রন্ট স্টেপটা আছে, পুমার ফ্রন্ট স্টেপ লোগোটা আছে, এটা আছে। এটা হলো পিউ, এটাও পিউ। যদি আমি এটার ব্র্যান্ডিং নিয়ে আলোচনা করতে চাই, এটার ব্র্যান্ডিং বলতে খুবই ছোট একটি ব্র্যান্ডিং করা আছে। আপনার এখানে ছোট করে পুমা লেখা আছে, ক্যাট লোগোটা নেই। অনেকেই আমরা দেখা যায় যে ক্যাট লোগোটা অ্যাভয়েড করতে চাই মুরব্বীদের জন্য। মুরব্বীরা আসলে ওনারাই এই লোগোটা অ্যাভয়েড করে। তো আজ এই কারণে আমরা কিছু প্রোডাক্ট এনেছি যেগুলো হলো ক্যাট লোগো অ্যাভয়েড করছি আমরা। তো এই প্রোডাক্টটি হলো যে আপনার ক্যাট লোগো ছাড়া ফ্রন্ট কর্নারে কোনো জায়গায় ক্যাট লোগো নেই, শুধুমাত্র লেখা আছে পুমা। পুমা সুন্দর সুন্দর করে পুমাটা লেখা আছে। এটার রেডি প্রাইস যদি আমি বলি 6,499 টাকা। আপনি আপনি পুমার যে কোনো শোরুম থেকে পারচেস করতে পারছেন। থ্যাংক ইউ, ভালো থাকবেন, পুমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।